হে গাড়ির কাছে যাই, আব্বা গাড়ি কিনে আনছে, খেলাই গিয়া। আমরা আগে কিছু নাচি, আগে নাচি। বাবা গাড়ি কিনছে, মালিকে গাড়ি কিনছে দেখে আমি খুশি পারবে। আয় তুই আর আমি খেলি, আয়। আমার গাড়ি আবার ভাঙা লাবো, তুই বুঝস না কে? আমরা তুই আর আমি খেলাম না, ডাকবিও তুই ডাক গা, আমি আমার গাড়ি দিব না, আমি একলাই খেলাম। তুই আর আমি নাইতেছি দেখে। আরে কি হয়েছে? একটু খেলতে দেয় না। নুনু যাই কই যাবি? আরে 5 লাখ গাড়ি কিনছে বাবা, নতুন গাড়ি কিনে দিছে। কই এইটা না কি তুই কি কিনছা? দাম কত? আমার আব্বা কিনছে। দাবি না না, দাম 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 নিবি না কইলাম। হ্যাঁ আচ্ছা, এই দেখ আব্বা গাড়ি কিনছে। আবার ধরস কে? যা খেলা দেখ, খেলাই খেল গে। আব্বা গাড়ি কিনছে, আমি খেলাম তোর দুমকে। না না বেশ না, খচ্চর করে গিয়া তোর বাপেরটি আছে, তোর বাপের